মধ্যাহ্ন। নিশ্চুপ এই মধ্যাহ্ন লাগছে ভারী মিষ্টি। অপরূপ তার সৌন্দর্যে হারিয়ে যাচ্ছে দৃষ্টি। ছোট্ট ছোট্ট চড়াই পাখি কিচিমিচি করে। অল্প স্বল্প বাতাসেতে গাছের পাতা নড়ে। সূর্যের আলো তীব্র ভারী, উষ্ণতাও বেশি। তবুও বেশ লাগছে ভালো আকাশের ওই হাসি। সামনের ওই আম গাছের পাতার ফাঁকে দেখি প্রথম ফলন চুপি চুপি দিচ্ছে কেমন উঁকি। সীমিত এই মিষ্টি সময় চাইছে আমার প্রাণ, যদিও তার কিছুক্ষণেই ঘটবে অবসান। ধন্যবাদ।